হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর তাপসী বলছি। আমি একজন হোমিও অ্যান্ড বায়োকেমিক ডক্টর। আমি আজকে ব্রিদিং প্রবলেম নিয়ে বলবো। এই ব্রিদিং প্রবলেম হলে আমরা কি মেডিসিন খেলে ভালো হতে পারি সেই সম্পর্কে বলছি। ব্রিদিং প্রবলেম বিভিন্ন কারণে হতে পারে। হাই প্রেশার হলে হতে পারে, লো প্রেশার হলে হতে পারে, গ্যাস থেকে হতে পারে, ঠান্ডা লাগা থেকে হতে পারে, হিমোগ্লোবিন কমে গেলে সে কারণে হতে পারে, যে কোনো রোগের বাড়াবাড়ি হলে সেই সব কারণে ব্রিদিং প্রবলেম হয়ে থাকে। ভিতর কোনো ইনফেকশন হলে সেই কারণে ব্রিদিং প্রবলেম হয়ে থাকে। তবে আমি আজকে কিছু ব্রিদিং প্রবলেমের সলভ আমি বলে দিচ্ছি। সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের সেই প্রবলেম সলভ হবে। যাদের হাই প্রেশার আছে তাদের যদি ব্রিদিং প্রবলেম হয়, তারা ক্রিটিকাস মাদার 10 ফোঁটা করে 1 কাপ জলের মধ্যে 10 ফোঁটা করে দিনে রাতে দুবার খাবেন, সকালে একবার, বিকেলে একবার। তাহলে আপনার ব্রিদিং প্রবলেম কমে যাবে। এরপর নাক্স 200 রাতে শুতে যাওয়ার আগে একবার করে খেয়ে শুয়ে পড়বেন। ট্যাবলেট হলে 6টা ট্যাবলেট খাবেন, আর লিকুইড হলে 1 ফোঁটা করে সামান্য পরিমাণ জলের সাথে মিশিয়ে খেয়ে নেবেন। যাদের লো প্রেশার কারণে ব্রিদিং প্রবলেম হয়ে থাকে তারা অর্জুন মাদার 10 ফোঁটা করে 1/2 কাপ জলের মধ্যে 10 ফোঁটা করে দুবার খাবেন, সকালে একবার, বিকেলে একবার। এর সঙ্গে চায়না 30 2 ঘন্টা পর পর, বড়ি হলে 6টা করে, আর লিকুইড হলে 1 ফোঁটা করে। এইভাবে যদি আপনি খান তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। যাদের গ্যাসের কারণে ব্রিদিং প্রবলেম হয় তারা নাক্স 200 আধা ঘন্টা পর পর নাক্স 200 খাবেন, লিকুইড হলে 1 ফোঁটা করে, আর বড়ি হলে 6টা করে খাবেন। এর সাথে খাবেন যে ফেরামফস 6x এবং ক্যালিফস 6x, চারটে 8টা করে ট্যাবলেট, দুটো থেকে মোট 8টা ট্যাবলেট একসঙ্গে 3বার খাবেন, সকালে খাওয়ার পর, দুপুরে খাওয়ার পর এবং রাতে খাওয়ার পর। যখনই খাবেন তখনই এই ট্যাবলেটটা খাওয়ার পর 1/2 কাপ উষ্ণ গরম জল খাবেন, তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। এরপর আমি বলছি যাদের ঠান্ডার কারণে ব্রিদিং প্রবলেম হয়। ঠান্ডার কারণে যাদের ব্রিদিং প্রবলেম হয় তারা ব্রাইনে 3x, ইপিকেক 3x এবং সঙ্গে খাবেন ক্যালিফস 6x, ফেরামফস 6x। এই ওষুধগুলি যদি আপনি নিয়ম করে খেতে পারেন তাহলে আপনার ঠান্ডা থেকে যে ব্রিদিং প্রবলেম হচ্ছে সেটা কমে যাবে। ব্রাইনিয়া 3x এবং ইপিকেক 3x 2 ঘন্টা পর পর খাবেন। প্রথমে ব্রাইনিয়া 3x খাবেন, তার 2 ঘন্টা পরে ইপিকেক 3x, তার 2 ঘন্টা পরে আবার ব্রাইনিয়া 3x, তার 2 ঘন্টা পরে আবার ইপিকেক 3x। এভাবে আপনার যতদিন প্রবলেম আছে কন্টিনিউ করে যাবেন। এর সঙ্গে ক্যালিফস 6x এবং ফেরামফস 6x খাবেন। ক্যালিফস 6x এবং ফেরামফস 6x থেকে চারটে মোট 8টা ট্যাবলেট খেয়ে 1/2 কাপ উষ্ণ গরম জল খাবেন। আর এটা আপনাকে 3বার খেতে হবে দিনে রাতে, সকালে খাওয়ার পর একবার, দুপুরে খাওয়ার পর একবার এবং রাতে খাওয়ার পর। এইভাবে খেলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। যাদের হিমোগ্লোবিন কমে গেলে যাদের শ্বাসকষ্ট হচ্ছে তারা আপনার ওই ফেরামফস 3x এবং ক্যালিফস 3x 2 থেকে 8টা ট্যাবলেট 3বার খাওয়ার পর খাবেন, সকালে খাওয়ার পর, দুপুরে খাওয়ার পর এবং রাতে খাওয়ার পর। আর যখনই খাবেন এই বড়িগুলো খাওয়ার পর 1/2 কাপ উষ্ণ গরম জল খাবেন। আর এর সাথে খাবেন চায়না 30, 2 ঘন্টা পর পর চায়না 30 খাবেন, বড়ি হলে 6টা করে, আর লিকুইড হলে 1 ফোঁটা করে। লিকুইড মেডিসিন অবশ্যই জলের মধ্যে দিয়ে খাবেন, 1/2 কাপ জলের মধ্যে দিয়ে 1 ফোঁটা করে খাবেন। এইভাবে খেলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। নেক্সট আমি বলছি ইনফেকশন। এখন কি ইনফেকশন আগে সেটা জানতে হবে, তার উপরে বেস করে ইনফেকশনের উপর যে আপনার ব্রিদিং প্রবলেম হচ্ছে সেটার মেডিসিন খেতে হবে। তবে সেটা জানার আগে আপনি যে মেডিসিন খেতে পারেন সেটা হচ্ছে ফেরামফস, ক্যালিফস
এবং তার সঙ্গে ম্যাকফস, এই 3টা মেডিসিন যদি আপনি একসঙ্গে খান তাহলে সামান্য হলেও আপনার প্রবলেম সলভ হবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ইউটিউব চ্যানেল। ভিডিও দেখার শেষে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন নেক্সট ভিডিও আবার দেখার জন্য। এরকম টিপস আপনারা পেতে থাকবেন এবং ভিডিও দেখে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করতে থাকুন। আমিও আপনাদের জন্য নতুন নতুন টিপস নিয়ে আসবো, আপনাদের যেগুলো উপকারে আসবে। থ্যাংক ইউ।